জপে বজ্র চাপড় মারে লক্ষিন্দরের বুকে। চাপড় ছাড়িয়া পদ্মা বলে হরি হরি, গুরু গুরু সরিয়া সরিল ধন্বন্তরী। শিবের চরণ ধরি পদ্মা জুড়িলেক ধ্যান, বুকে হাত দিয়া পদ্মা জপে মহাজ্ঞান। ধোপাঝির মহাজ্ঞান চারি যুগে জাগে, খসা ছিল যত অস্থি সংযোগে সংযোগে। এক অক্ষর মন্ত্র পদ্মা জপে ধীরে ধীরে, অমৃত কুণ্ডের জল দিয়া সৃজিল শরীরে। খণ্ডবিয়নির জলে অমৃত কুণ্ডের ঝরা, যাহা পরশিলে উঠে 6 মাসের মরা। দেবগণ বলে পদ্মা তুমি বিষ্ণু অংশ, অস্থির উপরে লখাইর উপজিল মাংস। শিব বলে পদ্মাবতী করিলা বড় কর্ম, মাংসের উপরে লখাইর হইল চর্ম। কাহার শকতি বুঝিতে পারে দেবতার, হাত পা মুন্ড হইল কর্ণ চক্ষু নাক। অতি সুলসিত হইল পায়ের অঙ্গুলি, চর্মের উপরে লখাইর হইল রোমাবলী। মন্ত্র জপে দেবীর হৃদয়ে জপে শিব, শরীরের মধ্যে লখাইর সঞ্চারিল জীব। সকল শরীরে লখাইর উপজিল বায়ু, পদ্মার প্রসাদে লখাইর হইল চির আয়ু। ডাক্তিয়া মনসা কানে মন্ত্র কয়, হাত পালারে লখাই ঘন শ্বাস বয়। লখাই দেখিয়া দেবগণ সরয় গোবিন্দ, জীবন্ত শরীর যেন শুইয়া যায় নিন্দ। কুণ্ডবিয়নির জল দিল চারিধার, রোমাঞ্চিত হইল লখাইর শরীর। মৃত কুণ্ডের জল দিয়া গায়ে দিল ছড়া, লুটিয়া লক্ষিন্দর গা দিল মোড়া। কানে মূল মন্ত্র জপে দেবী ততক্ষণ, পদ্মার প্রসাদে হইল লখাইর চেতন। Not just Lakhinder, his 6 brothers too were brought back to life.